ওয়াও, লাইটটা কিন্তু দারুণ লাগছে। তো বন্ধুরা, আজকে আমি অনেক দিন পর বাবার বাড়ি যাচ্ছি। তো সত্যি খুব আনন্দ হচ্ছে মনের মধ্যে। তো এখন আনন্দ হচ্ছে, গিয়ে কিন্তু মনটা খারাপ হয়ে যাবে। কারণটা তো তোমরা সবাই জানো, আমার বাবা মা আমাদের ছেড়ে আজকে অনেক দিন হলো চলে গেছে। সেই জন্যে বাবার বাড়িতে গিয়ে আর থাকতে ইচ্ছা করে না। নাহলে আগে যখন বাবা মা ছিল, তো মাসে আমি ওখানে হয়তো 20 দিন কাটালাম, আর এখানে শ্বশুরবাড়িতে 10 দিন, এইভাবে আমি থাকতাম। কিন্তু এখন গিয়ে একদম থাকতে পারি না, ভালোই লাগে না, মনে হয় বাড়ি চলে যাই। তারপরে তো তোমরা তো জানো, এই মিষ্টির দোকানটা আমরা যখনই যাই বাবার বাড়ি বা মাসির বাড়ি, তখনই আমরা মিষ্টি কিনে নিয়ে যাই এই দোকানটা থেকে। তো মিষ্টি কেনার জন্যই দেখো আমরা সবাই ঢুকেছি। আর তোমাদেরকে তো জিজ্ঞাসাই করা হয়নি। বলো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। তো বাপের বাড়ি যাওয়ার কারণটা হচ্ছে, কদিন ধরেই দাদা আর ভাই দুজনেই ফোন করছে যে অনেক দিন আসিসনি, আয়। তো বাপের বাড়িতে মানে আজকে হচ্ছে ছাপান, মা মনসা দেবীর ছাপান, সেই উপলক্ষেই আমরা যাচ্ছি। আর প্রতি বছরই আসি, তো সেই জন্যে এবছরও এলাম। তো মনটাও খুব খারাপ হচ্ছে, তো সেই জন্য চলে এলাম। আর তোমরা সবার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কি অবস্থা দেখো, বন্যা হয়ে গেছে, আমাদের জমি আছে এখানে, যেন জমিগুলো ডুবে গেছে। দেখেছো কি অবস্থা, চারিদিকে মাঠে পুরো জলে ভর্তি। এদিকটা দেখো তবু কিছু হয়নি, ওই দিকটা কিন্তু ওটা নদী আছে না, নদী দিয়ে সেই জন্যে ওইদিকটা ডুবে গেছে। আর আমরা দেখো সবাই বেরিয়েছি, যাচ্ছি বাপের বাড়ি। আমার ছেলের মামার বাড়ি, আমার বাপের বাড়ি। দেখাচ্ছি দাঁড়াও সবাই। বাবারে চলে এসেছি, কি রোদ কি রোদ কি রোদ, তাকাচ্ছে না কেউ, লজ্জা লাগছে। দেখো বাপের বাড়ি নদী, দেখো এটা কিন্তু নদীতে জল নেই। আর ওখানে দেখলাম আমাদের দেশে, তো সেখানে দেখো জলে, আমাদের দেশই তো, তো সেখানে জলে ভর্তি। তো ছাপানটা ওখানে হচ্ছে, করতে পারলাম না, তাড়াতাড়ি করে এলাম। পরে দেখাচ্ছি, চলো বাপের বাড়ি যাই। দাদা ফোন করছে বারবার করে, বকতে ভীষণ। তো চলো সঙ্গে থাকো। দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো খাবারগুলো। দেখ দেখ দেখ, না মামিকে নম নম করো। মনে করছি না বাবা, আসছে না ওরা। চলে এসেছি, চেঞ্জ হলাম, এই তো ঘোলা ঘোলা দেখাচ্ছে। এই ওই তো ছেলেগুলো এত বদমাইশি করছে যে ছেলেগুলোকে সামলাতে গিয়ে ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি। তো আজকে বৌদি রান্না করেছিল, মানে চিকেন আলু দিয়ে কষা করেছিল, আর মোরলো মাছের মানে টক করেছিল, পটল ভাজা আর বেগুন ভাজা আর মিষ্টি। এটা দিয়ে ভাত খেলাম, তোমাদের সঙ্গে তো শেয়ার করতে পারলাম না গো। ছেলেগুলো দুষ্টুমি তোমরা দেখতেই পাচ্ছ, কেমন বদমাইশি করছে ওরা। তো বেশ ভালো লাগলো, বাপের বাড়িতে এসে সবার সাথে আনন্দের সাথেই কাটলো। কিন্তু মনের মধ্যে না সেই যেন কষ্টটা যেন মানে খুলে বের করতে আর পারছি না। মানে সবসময় যেন বাবা মার কথাই মনে পড়ছে, চারিদিকে তাকাচ্ছি যেন দেখতে আর পাচ্ছি না দুজনকে। আগে যখন আসতাম বাবা মারা যখন ছিল,
তো খালি আমাকে মানে আগলে আগলে রাখতো, যে এসে আমাদের সাথে গল্প কর, বসে থাক, মানে এইভাবে। মানে সেই সব দিনগুলো না খুব মনে পড়ে এখন এলে, একদম যেন ভুলতে পারি না। তারপর ভাইপো ভাইজিরাও আছে, ওরা আমার সাথে মানে খুব মানে আগলে রেখে দেয় আমাকে। একটু মানে এলে যে আমি একা থাকবো, চুপ করে বসে থাকবো, সেটা কিন্তু ওরা দেয় না আমার কাছে। সব সময় আমার সঙ্গে কথা, কি হয়েছে না সব সময় জিজ্ঞাসা। তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, আর আমরাও রেডি হয়ে একদম সবাই মেলাতলায় চলে এসেছি, মানে ঝাপানতলায়। তো খুব একটা ভিড় নেই, কারণ এটা তো গ্রামের মেলা, তো সেই জন্যই ভিড় নেই। আর আমাদের এটাই ভালো লাগে যে ভিড় যেন মেলাতলায় যেন না হয় বেশি। তো বেশ ফাঁকা ফাঁকা হবে, ঘোরা হবে, সবার সাথে দেখা হবে, কথা হবে। বলো, বাপের বাড়ি এলে তো এটাই মনে হয় যেন সবার সাথে দেখা হয়। তো আমার তো কী বলবো, বাবা মার সাথেই দেখা হলো না, এটাই হয়ে দুঃখ থেকে গেল সারা জীবন। যতদিন বেঁচে থাকবো তাদেরকে ভোলা তো যাবে না। যাই হোক, বাবা মারা যেখানেই থাকুক যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করি আমি। মেয়ে হয়ে আর কি বলবো, তারা তো আমাদেরকে সবাইকে ছেড়ে চলে গেছে, সত্যি তারা ছাড়া আমাদের আর কেউ নেই জানো। ঠিক আছে। তারপরে মেলার মধ্যে একটু ঘোরাঘুরির পর দেখো সবাই খাচ্ছি আমরা। তো বাচ্চারা রোল, পকোড়া। তো এই যে আমার ভাইপোর দাদার ছেলে, বড় ভাইপো, ও খাবে না রোল, খাবে না চাউমিন, খাবে না পকোড়া, খাবে না কিছু, খাবে না, ও খাবে ঘুগনি। তো ওকে আবার আলাদা করে ঘুগনি দেওয়া হলো। তো সবাই মিলে খেয়ে ওরাও বাড়ি ফিরে গেল, আর আমরাও এদিকে আমার শ্বশুরবাড়ি চলে এলাম। তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার কমেন্ট বক্সে ভিডিওটা কেমন হয়েছে। ওকে। আশীর্বাদ তো তোমার একটু জল মাগো মাগো